ওরা দুজনে চুপ করে ওইখানেই আছে, ওদের খাওয়া দাওয়ার কোনো ইয়ে নেই। আমাকে ছাড়া দেয়, ওরা অন্য ধান্দায় আছে। ঘর ঘর খুঁজছে, এই ঘরটা না, এই ঘরটা না, ওই ঘরটা, সম্মুখে ডিম তো বাবাটা না? এই যে মাটা ঢুকছে বারবার ঘরে, ওই ঘরের ব্যবস্থা করছে। ওই ঘরে ঢুকছে, একবার এই ঘরে, একবার এই ঘরে। ছেলেগুলো খেতে ব্যস্ত। ডিম পারবে, আবার অ্যালোভেরাটা মুখ দিয়ে আসছে।